Bismillahirrahmanirrahim. Assalamu alaikum. Good morning, good afternoon, good evening, depending on kye kothay boshe amare video ti dekhten. Amar naam Chaudhry Abdullah Qasid, and I usually make videos about life, business and career, which is why I describe myself as a life, business and career counselor or coach, LBC counselor or coach. And the reason that I think that I'm qualified to speak about all three subjects is because of the fact that I have about 23 years of work experience, mostly in the field of HR. Ebong ami onek training koriyechi with a lot of companies, and I have also done a lot of consulting work. In my career of about 23 years, alhamdulillah, I have been able to be in a division head position for about 14, almost 15 years now. So, motamoti besh taratari I was able to accelerate myself to, alhamdulillah, that sort of a level. And since that time, I've been working with owners of organizations directly, for which I think I have a very good idea about how different kinds of owners of organizations think, feel and react, and how they manage big businesses. And I've also had a good opportunity of working with over a dozen organizations as a consultant and helping to reorganize their systems and also make radical changes in their processes, in their SOPs and in the way that they organize their whole approach to doing business. So shei shobguro experience ke kaaje lagiye I try and speak. Sectors I've worked in the garment sector most of my life. Motamoti 25,000 employees kaaj korche erokom boro company teo kaaj korar shobhagyo hoyeche director pode. Ekhono I'm working in a very large garments company. Shekhane, we have about 15,000 people. Shekhane, I'm working as a CHRO. I have worked in one of the largest textile companies of Bangladesh that employed almost total group at the price, 30,000 people. Kaj korto. So I've had the opportunity of working with organizations where there are huge numbers of people. Alhamdulillah, I have myself directly managed teams of over 200 people. And I've also worked through the garments textile sector. I've also worked in a foreign bank and also local bank, and I've worked in the media sector. I've also worked with ICT and telecommunication infrastructure sector, and also in food and beverage sector as well. So onek dhoroner diverse experience ke kaaje lagiye, more than 6,000 hours of training kaaje lagiye, UN organizations er sathe consulting korechi, training korechi, donor agencies er sathe. So eigulo sob dhoroner experience ke, bibhinno sector er experience ke kaaje lagiye, I try and share all of that in these blogs or video blogs that I make. So shejune ami eigulo naam dei as let's talk about. We can talk about anything. So the topic that I thought of talking about today is actually a very relevant topic. It's about how long should a person stay in an organization, and how long should an organization also think of keeping a person or holding on to a person, and why it is important to do so. So ami mane ekhon prothome age individual er point of view theke ashi. Individual point of view theke jeta hoy je aajkal ami jokhon CV dekhi, often I find, especially mane fresh graduate, mane young jara like 2 bochor 3 bochor kajer experience erokom manush jokhon CV dicche, তখন আমি দেখছি যে এই 3 বছরের মধ্যে হয়তো 4-5টা অর্গানাইজেশন শিফট হয়ে গেছে. এরকম সিভি প্রচুর পাওয়া যায় আজকাল. তো দিস ইজ অ্যাকচুয়ালি সামথিং দ্যাট ইজ অ্যাকচুয়ালি টেরেবল. এটার পিছনে আসলে সাম ইউনিভার্সিটিজ অ্যান্ড টিচার্স অফ ইউনিভার্সিটিজ আর রেসপন্সিবল আমি মনে করি. কারণ ইউনিভার্সিটি টিচাররা তাদেরকে স্টুডেন্টদেরকে অলওয়েজ বলতে থাকে যে মানে ইউ হ্যাভ টু হ্যাভ ভেরি হাই অ্যাসপিরেশনস ইন লাইফ, এবং কোনো কিছু ভালো না লাগলে ছেড়ে দিবে, ওয়াক আউট, কিপ অন ট্রাইং, সুইচ করতে থাকবে, সুইচ করলে বেটার জবে যাওয়া যায়। তো এই ধরনের কিছু আই উড ডিরেক্টলি ইউজ দ্য ওয়ার্ড স্টুপিড কথাবার্তা অনেক ফ্যাকাল্টি মেম্বাররা বলে বলে দে রুইন দ্য লাইভস অফ লট অফ স্টুডেন্টস। বিকজ যেটা হয় যে 2-3 বছরের মধ্যে যখন কেউ
চারটা পাঁচটা কোম্পানি ছটা কোম্পানি সুইচ করে ফেলে, তখন মোটামুটি একটু ভালো বড় কোম্পানিগুলোতে যখন ওই সিভিগুলো আসে, তখন ওই সিভিগুলো দেখা মাত্রই দ্য ফার্স্ট রিয়াকশন দ্যাট দ্য রিক্রুটার গেটস ইজ দ্যাট দিস ইজ আ আনস্টেবল পার্সন, অ্যান্ড তখন এই সিভিগুলো প্রথমেই রিজেক্ট হয়ে যায়। তো ওয়ান হ্যাজ টু বি ভেরি কেয়ারফুল দ্যাট ওয়ান ডাজ নট কাম অ্যাক্রস অ্যাজ বিইং আ আনস্টেবল ক্যারেক্টার। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট দ্যাট ইউ রিয়েলি নিড টু মেক শিওর যে ইয়র সিভি ডাজ নট কনভে দ্যাট কাইন্ড অফ অ্যান ইম্প্রেশন। তো আমি যেটা মনে করি যে প্রথমে ফ্রম মাই ওন এক্সপিরিয়েন্স অ্যান্ড অলসো মানে ডিলিং উইথ থাউজেন্ডস অফ পিপল, অলসো হ্যাভিং কন্ডাক্টেড 6,000-এর উপর পার্সোনাল মানে ওয়ান অন ওয়ান ইন্টারভিউজ ইন মাই লাইফ, আমার মনে হয় যে প্রথম দিকে ক্যারিয়ারের প্রথম 7-8 বছরে দুই তিনটার বেশি কোম্পানি সুইচ করা উচিত না। আইডিয়ালি মানে খুব ব্যাড লাক হলে হয়তো 4 পর্যন্ত যাওয়া যায়, বাট আইডিয়ালি 3টা ইজ গুড এনাফ। লাইক 2 বছর ক্রস করে করে 2.5-3, 2.5-3 এরকম করে করে অন্তত 2টো মানে অন্তত 3টা কোম্পানি হয়তো প্রথম দিকে সুইচ করা যেতে পারে। 2.5-3, 3.5 পর্যন্ত যেতে পারলে খুবই ভালো। তো এভাবে করে লেটস সে ফার্স্ট 7-8 ইয়ার্স 9 ইয়ার্সের মধ্যে অন্তত 3টা অর্গানাইজেশন শিফট করা ইজ নট আ ব্যাড আইডিয়া, বিকজ ওই সময়টা ওয়ান নিডস টু সর্ট অফ আন্ডারস্ট্যান্ড মানে হোয়াট ইজ গুড ফর মি, ওয়ে ডু আই সর্ট অফ ফিট মাই সেলফ ইন। তো ওই দিকটা ইটস ওকে, বাট মোটামুটি বাই দ্য টাইম দ্যাট ইউ আর কামিং টু অ্যাবাউট 8-10 ইয়ার্স ইন ইয়োর কেরিয়ার, তখন ইট ইজ ইম্পর্টেন্ট টু অ্যাকচুয়ালি ওয়ে অ্যাঙ্কার। সেখানে ইউ নিড টু ড্রপ ইউর অ্যাঙ্কার অ্যান্ড ইউ নিড টু সর্ট অফ স্টার্ট স্টেইং ফর লঙ্গার পিরিয়ডস অফ টাইম, বিকজ দ্যাট ইজ অ্যাকচুয়ালি ওয়েন ইউর রিচিং ইন টু দ্য ম্যানেজারিয়াল লেভেল, ইন টু সিনিয়র ম্যানেজারিয়াল লেভেলস, অ্যান্ড দ্যাট ইজ ওয়ের ইউ নিড টু শো টু অর্গানাইজেশনস যে আমি দৌড়ে বেড়াচ্ছি না, আমি যেখানে যাই সেখানে আমি রেসপন্সিবিলিটি নেই, সেখানে ভালো কিছু অ্যাকমপ্লিশ করি, অর্গানাইজেশনকে কন্ট্রিবিউট করি, দেন আই মুভ অন টু সামথিং বেটার। সো অ্যাবাউট 7-8 ইয়ার্স 9 ইয়ার্স ক্রস হয়ে গেলে দ্য অ্যাসপিরেশন শুড বি টু অ্যাট লিস্ট স্টে 4-5 ইয়ার্স করে ইন আ কোম্পানি। তো অন্তত 2-3টা কোম্পানি ইউ ক্যান অ্যাট লিস্ট ট্রাই স্টেইং 5 ইয়ার্স করে করে, অ্যান্ড দেন টুয়ার্ডস দি এন্ড লাইক লেটস সে এভাবে করে যদি 20 ইয়ার্স কভার হয়ে যায়, তারপরে আসলে ওয়ান শুড ট্রাই অ্যান্ড সি ইফ ইট ইজ পসিবল যে অন্তত মানে আর যদি 10-20 ইয়ার্সের মধ্যে যদি 7-8 ইয়ার্স থাকা যায়, 10 ইয়ার্স থাকা যায়, দ্যাট অ্যাকচুয়ালি অ্যাডস আ লট অফ ভ্যালু। 10 ইয়ার্স হয়তো আজকালকার দিনে একটু বেশি লম্বা সময় হয়ে যায়, বাট অন্তত 6-8 ইয়ার্স ইজ এ গুড টাইম। এটা থাকলে যেটা হয় যে পিপল আন্ডারস্ট্যান্ড দ্যাট না দিস পার্সন ইজ সিরিয়াস অ্যাবাউট হিজ অর হার ওয়ার্ক, এবং সে অর্গানাইজেশনকে ভালো কিছু দিতে পারে, অর্গানাইজেশনও তার থেকে ভালো কিছু নিয়েছে, অ্যাপ্রিসিয়েট করেছে, অ্যান্ড ইট ওয়াজ এ গুড মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড সিম্বায়োটিক রিলেশনশিপ। সো আই থিঙ্ক অ্যারাউন্ড 6-8 ইয়ার্স is a good amount of time to stay once you've reached, crossed about 8 years in your career. 6-8 years, erokom duto stint is good. And then what you need to do is, like, jodi sujog thake, tahale arektu longer ar mane nijer torof theke chesta kora uchit ontoto 5 to 5 years jate er theke jate kom na hoye jay. That should be the aspiration. এখন কোনো কারণে যদি লাক ফেভার না করে, অর্গানাইজেশনটা যদি বেশি খারাপ হয় বা অর্গানাইজেশনের সাথে মিসম্যাচটা যদি বেশি মানে ওয়াইড হয়, সেক্ষেত্রে হয়তো অতদিন থাকা পসিবল হবে না, বাট সেক্ষেত্রেও যে করেই হোক অন্তত মানে 3 ইয়ার্স অন্তত চেষ্টা ডেফিনেটলি করা উচিত টু রিমেইন ইন অ্যান অর্গানাইজেশন। আর মানে টোটাল লেন্থ অফ কেরিয়ার আসলে ওয়ান শুড নট এক্সপেক্টেড টু এক্সিড 25-30 ইয়ার্স আজকাল। সো সেটা একটা ইটস এ বিগ ফ্যাক্টর, মাথার মধ্যে সেই জিনিসটা রাখতে হবে যে মোটামুটি যেটা করার লাইফে যা করার ওই 30 ইয়ার্সের মধ্যে করে ফেলতে হবে। সো হয়তো বয়স যখন 22-23 এরকম বয়সে বা 23-24-এর মধ্যে চাকরি বাকরিতে ঢুকতে হবে,
আর চাকরি চলবে টিল অ্যাবাউট 53-54, সো ওই টাইমের মধ্যে ইউ নিড টু মেক শিওর দ্যাট হোয়াট এভার দ্যাট ইয়োর অ্যাম্বিশনস আর, ইয়োর অ্যাসপিরেশনস আর, ইয়োর সেভিংস গোলস আর, এই জিনিসগুলো কিন্তু লার্জলি এই সময়টার মধ্যেই আসলে ইউ নিড টু বি এবল টু মানে ম্যানেজ ইন লাইফ। সো তারপরে ইউ অলসো নিড টু হ্যাভ সর্ট অফ লাইক রিটায়ারমেন্ট প্ল্যান ইন ইয়োর মাইন্ড, যে হোয়াটস গোয়িং টু হ্যাপেন আফটার ইউ আর লাইক 53-54। কারণ আজকালকার কোম্পানিগুলো কিন্তু এইজ নিয়ে একটু তারা বেশ সেন্সিটিভ, এন্ড সাধারণত 50 ক্রস হয়ে গেলে তারা একটা কোনো ক্যান্ডিডেটকে অনবোর্ড করার ব্যাপারে কিছুটা নেগেটিভ আউটলুক থাকে। সো ইফ ইউ আর অলমোস্ট 50, ইফ ইউ গট ইন টু অ্যান অর্গানাইজেশন, তখন ইউ শুড বি ট্রাইং ইয়োর বেস্ট টু স্টিক অন অ্যান্ড স্টে অন অ্যাট লিস্ট, যাতে ওখানে 6-7 বছর থাকতে পারেন, ইউ ক্যান পুশ ইয়োর ক্যারিয়ার টিল 56-57 পর্যন্ত। আর ইফ ইউ ভেরি লাকি দেন ইউ মে গেট অ্যানাদার জব আফটার দ্যাট ইজ ওয়েল, বাট মোস্ট লাইকলি ইউ উইল নট। তো মাথায় ওই জিনিসটা মাইন্ডে রেখে দেন ইউ নিড টু হ্যাভ অ্যান আইডিয়া, ইনফ্যাক্ট ইউ নিড টু স্টার্ট প্ল্যানিং ফ্রম দ্য টাইম ইউ টার্ন 40, যে হোয়াট ইউ আর গোয়িং টু ডু আফটার অ্যানাদার 10-15 ইয়ার্স, অ্যান্ড ইউ নিড টু স্টার্ট টেকিং প্রিপারেশনস অ্যাকর্ডিংলি। সেটা যদি কোনো ধরনের বিজনেস করার হয় বা কোনো ধরনের ইনভেস্টমেন্ট কোনো রকম, মানে এনিথিং দ্যাট ইউ ডু, মানে ইউ নিড টু স্টার্ট মেকিং প্রিপারেশনস ডেফিনেটলি 45 ক্রস করে যাওয়ার পর থেকে ইউ নিড টু মেক প্রিপারেশনস ফর what you will be doing from your early 50s onwards. So that's more or less an idea that I would give about how to plan your career and how long to stay in organizations. Khub beshi switch kara is not a good idea, though a lot of people say that. I knew one person who was a banker. Uni 5 bochore 11 ta bank bodliyechilen. Ultimately bank mane gurur moddhei there was sort of like a consensus je onake ar hire kora hobe na. এরকম কিছু মানে ক্যারেক্টার্স আছে আর কি, তারা মনে করে দ্যাট এভরি টাইম দ্যাট আই সুইচ আই উইল কন্টিনিউ টু বি এবল টু ইম্প্রুভ মাই পজিশন অ্যান্ড ক্যাপাসিটি, বাট অনেস্টলি দ্যাট ডাজন্ট হ্যাপেন অ্যা লট অফ দ্য টাইমস। এখন অর্গানাইজেশনের তরফ থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি, দিস ইজ মাই সাজেশন অ্যান্ড অ্যাডভাইস টু অর্গানাইজেশনস। আজকাল যেটা হয় যে অর্গানাইজেশনগুলোতে পিপল ডোন্ট ওয়ান্ট টু কিপ, মানে অর্গানাইজেশনস ডোন্ট লাইক টু কিপ পিপল অন ফর টু লং। তারা মোটামুটি প্ল্যান করে যে যারা একটু বেশি পুরনো হয়ে যাচ্ছে, আনলে মানে জুনিয়র লেভেলে যদি থাকে বা আপ টু ম্যানেজার লেভেলে যদি থাকে বা ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, এডিএম এরকম লেভেল পর্যন্ত যদি থাকে, পুরনো হলেও খুব একটা তারা মাইন্ড করে না। মানে তাদের স্যালারি যদি একটু লোয়ার এন্ডে থাকে, অ্যাজ ইন লাইক বর্তমানের পার্সপেক্টিভে অ্যাবাউট 1 লাখ টাকা অর লেস, সেই ক্ষেত্রে কেউ যদি একটা কোম্পানিতে 10-12-13-14-15 বছরও থেকে যায়, খুব একটা মাইন্ড করে না। বাট দ্য মোমেন্ট স্যালারি রেঞ্জটা একটু হাই রেঞ্জে থাকে, লাইক লেটস সে সামবডি যার স্যালারি 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ এরকম রেঞ্জে, এই মানুষগুলো 5-6 বছর ক্রস হয়ে গেলেই কিন্তু কোম্পানিরাই আসলে একটু দে স্টার্ট ফিলিং এ লিটল এজি অ্যাবাউট দ্যাম, অ্যান্ড দে স্টার্ট থিঙ্কিং অ্যাবাউট হাউ টু রিপ্লেস দ্যাম। দ্য রিজন ইজ বিকজ অ্যাকচুয়ালি যেটা হয় যে কোম্পানিগুলোতে এই মানুষগুলোকে প্রত্যেক বছর প্রমোশন অথবা মানে ইনক্রিমেন্ট, ইভেন ইনফ্লেশন অ্যাডজাস্টমেন্ট করতে থাকলেও দেখা যায় যে 20,000-25,000 টাকা করে স্যালারি বাড়তে থাকে, এবং বা অ্যাটলিস্ট 10,000-15,000 করে তো বাড়েই। তো মানে মিনিমাম 5% করেও যদি কাউকে স্যালারি বাড়ানো হয়, তার স্যালারি যদি 2-3 লাখ টাকা রেঞ্জে থাকে, তাহলে দেখা যাবে 15,000-20,000 টাকা করে তো তার বেতন বাড়ছে। তো তখন যেটা দেখা যায় যে এরকম একজন দেখা যায় বেশ হেভি হয়ে যায় অন দ্য কোম্পানি। সো দেখা যাচ্ছে যে সেই লোকটা হয়তো কাজের দিক থেকে কনসিডার করলে সে যেই সময় ধরেন তার স্যালারি 2.5 লক্ষ ছিল বা মানে 3 লক্ষ ছিল, তো সেই সময় সে যেই আউটপুটটা দিচ্ছে, তো সেই আউটপুট থেকে হয়তো 3-4 বছর পরেও তার থেকে খুব বেশি ডিফারেন্ট আউটপুট দিচ্ছে না, বা তার স্যালারি হয়তো 4 লাখে চলে গেছে। তো এই জায়গাটাতে আসলে তখন কোম্পানিরা দে স্টার্ট ফিলিং এ লিটল বিট অ্যালার্জিক টুয়ার্ডস রিটেইনিং দ্য সাচ পার্সনস। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে অ্যাকচুয়ালি এটা টু সাম এক্সটেন্ট এটা ঠিক আছে,
বাট আরেকটা যেটা হয় যে তখন তারা মনে করে যে জুনিয়র কাউকে আমরা আরও জুনিয়র কাউকে অনবোর্ড করে এই কাজটা আমরা করাবো, অথবা তারা মনে করে যে আমি কাজটাকে ভেঙে ফেলবো, ভেঙে ডিভাইড করে দুটো তিনটা পার্ট করব, এক একটা মিড রেঞ্জ ম্যানেজারিয়াল লেভেল কাউকে দিয়ে দিব, তাতে চলবে। এই জায়গাটাতে কোম্পানি আসলে মেক্স আ রাদার ব্যাড মিস্টেক, বিকজ একটা সিনিয়র ম্যানেজমেন্ট পার্সন হয়তো তিন চারটা ডিপার্টমেন্টকে সে কোঅর্ডিনেট করে, সে যেটা সুন্দরভাবে সমন্বয় করে কাজটাকে গুছিয়ে নিয়ে সে করছে, সুপারভাইজ করছে, তার থট প্রসেসটা দিচ্ছে তার এক্সপিরিয়েন্স দিয়ে, এই জিনিসটা আসলে দুই তিনজন জুনিয়র মিলে এই কাজটা ওই ঠিক ওই স্মুথনেসের সাথে করাটা একটু ডিফিকাল্ট। এবং ওই তিন চারটা জুনিয়রকে ম্যানেজ তখন করতে হবে কিন্তু কোম্পানির ওনারদেরকে বা আরও সিনিয়র কাউকে। তো ওই তিন চারজনকে ম্যানেজ করার চাইতে কিন্তু একটা মানুষের সাথে কমিউনিকেট করে ম্যানেজ করাটা ইজ মাচ ইজিয়ার। এই ব্যাপারগুলোর মধ্যে কিন্তু অনেক হিডেন সেভিংস আছে, সেভিংস অফ টাইম, সেভিংস অফ মানে এখানে কনভিনিয়েন্স আছে। এই জিনিসগুলো আসলে কোম্পানিকে কিন্তু দেখা উচিত। আমি মনে করি হ্যাঁ, মানে আগের মতো হয়তো 20-25 ইয়ার্স 30 ইয়ার্স ধরে কাউকে পুষিয়ে রাখার দরকার নেই, বাট মানে পিপল উইল ট্রাই টু লিভ ইন অ্যাবাউট 5-7 ইয়ার্স, কোম্পানি শুড ট্রাই টু হোল্ড অন টু পিপল আপ টু অ্যাটলিস্ট 7-8 ইয়ার্স। এই জায়গাটাতে আই থিঙ্ক মানে তো 5th to 8th year ইজ অ্যাকচুয়ালি দ্য টাইম ওয়েন মানে তার এক্সপিরিয়েন্স থেকে কোম্পানি আসলে খুব অনেক ভালো কিছু ডিরাইভ করতে পারবে। আর একটা সিনিয়র লেভেল একটা মানুষ যখন ওরকম একটা অর্গানাইজেশনে জয়েন করবে এবং সেও জানবে যে ওকে দ্য কোম্পানি ইজ উইলিং টু সর্ট অফ কিপ মি অ্যারাউন্ড ফর অ্যাটলিস্ট 5-6 ইয়ার্স অর 5-7-8 ইয়ার্স, তখন সেও মানে আরেকটু লয়্যালটির সাথে কাজ করবে। আদারওয়াইজ একটা সিনিয়র লেভেলে কেউ যদি মনে করে যে তার এখানে 2-3 বছরের বেশি থাকা সম্ভব হবে না বিকজ কোম্পানির পলিসি সেটা অ্যালাউ করে না, তখন দেখা যাবে যে সে কিন্তু তার স্যালারিটা নিয়েই আরও বেশি কনসার্ন থাকবে, কোম্পানিকে খুব একটা কিছু কন্ট্রিবিউট করবে না। সো কোম্পানি কিন্তু সেক্ষেত্রে লুজার হয়, দে ক্যানট হারভেস্ট দ্য বেস্ট আউটপুট অ্যান্ড কোয়ালিটি আউট অফ এ পার্সন। সো সেই সেন্স অফ সিকিউরিটিটা কিন্তু ইট ইজ ইম্পর্টেন্ট ফর এ কোম্পানি টু প্রোভাইড টু ইটস এমপ্লয়িজ অ্যান্ড স্পেশালি দ্য সিনিয়র এমপ্লয়িজ, যে মোটামুটি সিনিয়র ম্যানেজার এজিএম ডিজিএম জিএম অ্যান্ড অ্যাবাভ লেভেলগুলোকে কোম্পানির তরফ থেকে ফিল করানো উচিত যে নাও আমরা তোমাকে অন্তত 7-8 ইয়ার্স 10 ইয়ার্স পর্যন্ত মানে রাখতে চাই আমাদের কাছে। স্পেশালি ইফ দে আর পিপল যারা বাইরে থেকে এসে জয়েন করে, ভিতর থেকে যারা গ্রো করে তারা গ্রো করতে থাকে, তাদেরকে ইউজুয়ালি কোম্পানি গ্রো করতে দেয়। বাট ল্যাটারালি যখন সাইড এন্ট্রি দিয়ে মানুষ আসে মোটামুটি একটা সিনিয়র লেভেলে, তাদেরকে কোম্পানি অনেক সময় মনে করে যে 3-4 বছরের মধ্যে বা আরও কম সময়ের মধ্যে যদি তাদেরকে ক্যান ডু অ্যাওয়ে উইথ, বাট ওই ফিলিংটা একবার কনভে হয়ে গেলে তখন সেই মানুষটা আবার থাকতে চায় না। সো তখন কিন্তু আসলে নেট রেজাল্টে কোম্পানি বিকামস দ্য লুজার। সো আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যে তাহলে হাউ উইল কোম্পানি ফস্টার লয়্যালটি অ্যান্ড হাউ উইল কোম্পানি অ্যাকচুয়ালি এনকারেজ পিপল টু স্টে লঙ্গার টিল অ্যাটলিস্ট 7-8 ইয়ার্স। তো ওয়ান অফ দ্য বেস্ট ওয়েজ ইজ টু ডিভাইস দ্য প্রভিডেন্ট ফান্ড পলিসি ইন সাচ অ ওয়ে সো দ্যাট কেউ যদি 5 বছর ক্রস করে তাহলে সে যাওয়ার সময় মোটামুটি তার নিজের কন্ট্রিবিউশন, কোম্পানির কন্ট্রিবিউশন, দুটো কন্ট্রিবিউশনের উপর কম্বাইন্ড ইন্টারেস্ট কম্বাইন করলে দেখা যাবে যে লাস্ট ড্রন স্যালারির প্রায় 7-8 মান্থসের গ্রস স্যালারির মোটামুটি সমান একটা অ্যামাউন্ট সে নিয়ে যেতে পারছে, এরকম যাতে প্রভিডেন্ট ফান্ড পলিসিটা হয়। আর তার সাথে দের শুড বি সাম সর্ট অফ এ গ্র্যাচুইটি, যেখানে মানে মোটামুটি 5 ইয়ার্স পর্যন্ত 1 মাসের স্যালারি, এবং তারপরে লেটস সে সে যখন চলে 6th, 7th, 8th ইয়ারে দেখা যাবে 1.5 টাইমস করে স্যালারি, এবং মোটামুটি লেটস সে 8-10 ইয়ার্স পর্যন্ত যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে অ্যাডিশনাল কোনো বোনাস। তো এগুলো দিয়ে কোম্পানি নিডস টু কনভে দ্যাট মেসেজ যে কোম্পানি ইজ অ্যাকচুয়ালি ওয়ান্টিং পিপল টু স্টে অন অ্যাটলিস্ট 8-10 ইয়ার্স পর্যন্ত ইনসেন্টিভাইজ করা উচিত। তখন দেখা যাবে যে ওকে পিপল আর স্টেইং অন ইভেন অ্যাট এ সিনিয়র লেভেল,
কারণ লেটস সে 8 to 10 years থাকলে সে প্রায় এক বছর বা দেড় বছরের বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে ওই যে 1.5 times স্যালারিগুলো যোগ টোক দিয়ে প্রায় 2 বছরের স্যালারির মতো সে নিয়ে বের হতে পারছে একটা রিটায়ারমেন্ট বেনিফিট। তো এটা তখন তার জন্য একটা অনেক বড় বেনিফিট হয় ফর হুয়েভার ইজ লিভিং। সো এই ধরনের কিছু স্কিমস এটা আসলে কোম্পানির ইন্ট্রোডিউস করা উচিত এবং যাকে যেই স্যালারিটা দেওয়া হবে সেই স্যালারির উপরে অ্যাডিশনাল 5% প্রভিডেন্ট ফান্ড এবং অ্যাডিশনাল আরও 5-6% তার জন্য গ্র্যাচুইটি হিসেবে একটা প্রভিশন করে আলাদা করে রাখা উচিত। আর অন্যান্য যেই ফেস্টিভ্যাল বোনাসগুলো আছে বা এ ধরনের আরও কিছু বোনাসেস থাকতে পারে সেই জিনিসগুলো আসলে অ্যাডিশনালি প্রভিশন করে রাখা উচিত সো দ্যাট অ্যাট আ টাইম দেওয়ার প্রেশারটা যাতে না আসে কোম্পানির উপরে। তো এভাবে করে আসলে যদি অর্গানাইজেশন তার ওয়ার্কফোর্সকে ম্যানেজ করতে পারে তাহলে দে উইল বি এবল টু মেক শিওর দ্যাট মোস্ট পিপল আর স্টেইং ফর অ্যাট লিস্ট 5 থেকে 7-8 years হোপফুলি 10 years পর্যন্ত অ্যান্ড দেন দ্য কোম্পানি অলসো বেনিফিটস ফ্রম দ্য পিপল অলসো বেনিফিট ফ্রম দ্য কোম্পানি। এটা একটা উইন উইন সিচুয়েশন হয়। সবচেয়ে বেশি উইন উইন সিচুয়েশন ইজ 7-8 years এই রেঞ্জটা। সো ওই রেঞ্জটাতে কোম্পানিরও চেষ্টা করা উচিত মানুষকে রিটেইন করা অ্যাট লিস্ট অন্তত অতগুলো সময়। আর যে জয়েন করবে তারও মেন্টালি একটা ওরকম মাইন্ডসেট থাকা উচিত যে ইভেন ইফ দ্য কোম্পানি ইজন্ট রিয়েলি দ্যাট গ্রেট অন্তত 4-5 years নিচের যাতে না হয় টেনিওরটা। আর যদি ভালো হয় বা অ্যাবাভ অ্যাভারেজ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আসলে 7-8 years থেকে যাওয়া। কারণ কোথাওই আসলে ইউ আর নট গোয়িং টু গেট আ ভেরি স্যাটিসফাইং এক্সপিরিয়েন্স। এই জিনিসটা সবাই সবসময় খেয়াল রেখে চলতে হবে এবং এই জিনিসটা অলওয়েজ খেয়াল রাখতে হবে দ্যাট দ্য গ্রাস ইজ অলওয়েজ গ্রিনার অন দি আদার সাইড। সবসময় মনে হয় যেন অন্য কোনো অর্গানাইজেশনের পার্কস বেনিফিটস ফেসিলিটিস এগুলো বেটার। সো যাওয়ার পরে দেখা যায় যে কোনো না কোনো জিনিস আছে যেটা আসলে আগের অর্গানাইজেশনে কিছু কিছু জিনিস অবশ্যই বেটার থাকে আর নতুন অর্গানাইজেশনের কিছু কিছু জিনিস অবশ্যই ব্যাটার থাকে। তো তখন ইটস এ কোয়েশ্চেন অফ হাউ ইউ অ্যাডজাস্ট ইউর সেলফ ইন বিটুইন দ্য টু। সো এনিওয়ে দিস ইজ হোয়াট আই ওয়ান্টেড টু টক অ্যাবাউট। আমার ভিডিও ব্লগগুলো খুব একটা ছোটো হয় না বিকজ এখানে আসলে এরকম একটা সাবজেক্টের উপর 5-10 মিনিটে আসলে কথা বলে শেষ করা যায় না। আই নিড টু স্পেন্ড অ্যাবাউট 20-25 মিনিটস টু একটা টপিককে প্রপারলি ফেয়ারলি explain করার জন্য। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং। আই হোপ ইট ইজ ইনফরমেটিভ অ্যান্ড হেল্পফুল। উইথ দ্যাট আই এম গোয়িং টু ড্র মাই ডিসকাশন টু আ কনক্লুশন অ্যান্ড আই উইল ইনভাইট ইউ টু ওয়াচ মাই আদার ভিডিও ব্লগস এজ ওয়েল। থ্যাংক ইউ সো মাচ। সাইনিং আউট ফর টুডে।